নমস্কার বন্ধুগণ, চলে এলাম আমরা ঠাম্মির কাছকে। কি হচ্ছে ঠাম্মি এটা? সবজি তোলা হচ্ছে। কিসের সবজি তুলছো এটা? এটা সবজি রান্নার জন্যে সবজি তুলছি। পাট শাক, তাই তো? আর শাক। আচ্ছা আচ্ছা, কী করো? ঠাম্মি একে কি দিচ্ছ এটা? পাট শাক। ঠাম্মি এরপর খাওয়ানো হয়ে গেছে গোপীকে। গোপীকে খাওয়ানো হলো, এবারে আবার আমি সবজি কেটে। তো বন্ধুগণ, আপনারা সবাই দেখতেই পাচ্ছেন এখানে সবজিগুলো রয়েছে নামানো, আর ঠাম্মিও এবার রেডি হয়ে গেছে সবজিগুলো কাটার জন্য, তাই তো ঠাম্মি? আর বন্ধুগণ, আমরা দেখতে পাচ্ছেন আমাদের গোপী আছে। গোপী এখন শাকগুলো খেয়ে পর এখন খুব মজাতে আছে, খুব ফুর্তিতে আছে। বাহ! ঠাম্মির এখনো পর্যন্ত কাটা শেষ হয়নি, এখনো পর্যন্ত কাটা চলছে। গোপী কিন্তু এখন এদিকে তাকিয়েছে, ওর আরও শাক চাই খেতে। নে গোপী, খেয়ে নে শাক। প্রায় শেষ হয়ে এলো, আর কয়েকটা সামান্য রয়েছে। বন্ধুগণ, গোপী কিন্তু এখনো পর্যন্ত এদিকে মাঝে মধ্যে তাকাচ্ছে একবার। ওর এই পাট শাক খেতে খুব পছন্দ। বন্ধুগণ, আমার কাটা হয়ে গেল শাক। তো বন্ধুগণ, এরপর নামানো রয়েছে বলো। বন্ধুগণ, এবারে কুঁদরিগুলি কেটে দিব। সবজি না হইতে কি ঠাম্মি একটু জলদি করে কাটো। আস্তে করে কাটি।
ঠাম্মি করে কাটতে পারি না। জলদি করে কাটতে পারে না, কিন্তু প্রায় কাটা হয়েই এলো, বেশ হয়েছে। প্রায় শেষের মুখে বন্ধুগণ। বন্ধুগণ, কাটা হয়ে গেছে। তো ঠাম্মি কেটে নিয়েছে সমস্ত কুদ্রিগুলো। কেটে নিয়েছি সব। বন্ধুগণ, আজকের মতো এটি হলো। হ্যাঁ, কষা বানালো কুঁদরি। আজকের বলছি, আবার দেখাবো। বন্ধুগণ, সবাই ভালো থাকো, সুখী থাকো।